नमस्कार फ्रेंड हमार चैनल आपके स्वागत हमार नाम दीपनाथ आज हमें आपके एम एक जिनिस नहीं आलोचना करते जाब जेटा प्रति मे और प्रति पुरुष सकल खूब एक दारुण इंटरेस्टिंग विषय नहीं आज भिडियो बनाते रही नखर पलिस नेल पलिस हमें क्या ना करी सकले ही पढ़ी बाट आज केमन नेल पलिस नहीं कथा बोलो जो जेल पलिस परमानेंट पलिस हमारा बजार के जेनारे जे नेल पलिस यूज करी से नर्माल पलिस है से लागान एक सप्ताह पर अटोमेटिक चिप हो जाए आज के जेल पलिस नहीं कथा बोलो ये परमानेंट पलिस पलिस अपनी लागान पर एक मास से व्यवहार करते हैं एर मत एम कि क्वालिटी जो अपनी कपड़ काचुन थाला बसन जै कि करूँ ना क्या अपना नोक पलिस जेमन आम ही शाइन असाधारण लेवल शाइन आज के देखो ये अपनी अमेजन के जेको अपनी अनलाइन शपिंग पे जा खुबी दारुण एक जिनिस अपना नेल्स आरो बेशी मजबूत करबे भांगते साहाज्य करबे ना आरो बेशी मजबूत करबे नेल्स टाके और एटा एकटा असाधारण जिनिस होबे तो भिडियो स्किप ना करे पुरोटा देखते थाकबेन तो चलुन शुरू करा जाक भिडियो और यदि आमार भिडियो भालो लागे अवश्यई चैनले आमि निये आसि अनेक असाधारण आईलैश एबं नेल्स निये भिडियो तो अवश्यई आमार चैनलटाके लाइक एबं सबस्क्राइब करबेन ओके चलुन शुरू करा जाक भिडियो দেখুন কিভাবে আমরা নেল পলিশ অ্যাপ্লাই করি আমরা আজকে ভিডিওতে শিখব কিভাবে নেল পলিশ অ্যাপ্লাই করতে হয় নেল পলিশ কিভাবে শিখতে হয় নেল পলিশ কিভাবে লাগাতে হয় তো চলুন দেখা যাক তো প্রথমে আমাদের কি করতে হবে রিমুভার দিয়ে আমাদের পায়ের নখটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যদি কোনো পলিশ থাকে সেগুলোকে তুলে দিতে হবে তুলে দেওয়ার পর হালকা করে আমাদের নখটাকে এটা হচ্ছে ফাইলার এটাকে দিয়ে নখটাকে শেপ করতে হবে ভালো করে যাতে করে নখটা ভালো করে শেপ করে নিতে হয় ভালো করে शेप कर नियार पर हमें हल्का कर नखटा के हल्का राफ करते हैं जाते पलिशा एक बेस पाए जेमन ये कि बाड़ी रंग करार आगे जमन द्वारा घषे नीते हैं देवाल ठीक तेम ही नखटा के हल्का घषे नीते हैं ये हे बाफार ये हे फाइलर ओके बाफार दिए भलोक घषे नीते जाते भलोक एक राफ है जिसटा तब परिष्कार करते हैं एक बार परिष्कार कर लगा बेस्कोट ये हे बेस्कोट ठीक है बेस्कोट बेस्कोट तो बेस्कोट हमें लगाब क्या देखो बेस्कोटा लगाते हैं खूब सुंदर हल्का खूब ही नॉर्मल पड़े पुश कर दे एक पोज करो पोज तो देखो बेस्कोट लागिए नहीं प्रपर भाव भलोक एक बेस्कोटे ट्रांसफार नेल पलिस ये बोले बेस्कोट तपर ये करते हैं यूवी लाइटे क्योर करते हैं यूवी लाइट पुश करो पुश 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 करो पुश ये यूवी लाइट बंधुरा ये यूवी लाइट एर मध्य पाटा के रखते हैं पाटा रखो रखार साथ लैम्पटा चलते शुरू कर दिल देखो लैम्पटा जला चला सो एट यूवी रेस एटे ये कि है पुरो अपना जेल पलिस पुरु शुक है जो बेस्कोट लगाल वो शुकाले एटे तो ये आप देखते पाच टाइमर देखो तो ये एक मिनट अब्दि शुकाम 60 सेकेंड शेखा 60 सेकेंड ड्राई करार पर आर नतून कर नतून पलिस लगे भिडियो पुज करो बंधुरा आटा ये हमारे ग्लामेड नेल पेंट ठीक है मेरून कलर ये हे परमानेंट जेल पलिस ये यूज करब बेस्कोट लागानो हो गए बेस्कोट क्योर हो गए एबारे खूब पतला पतला कोट लगाते हैं जैसे बेसि मोटा करना है और लागानों समय एक जिस थे क्यूटिकल लाइन चामड़ा जान स्किन स्किने ना थे स्किन एक हेयर लाइन मैं एक चूल बराबर हाँ छाड़ते हैं देख भलोक देखो जो पलिस एप्लीकेशन भलोक देखो सो एखी वाइफर करें को क्लायंटर करते ही कल के जमाई षष्ठी तो अवश्य तर आगे दिन के एकटूखि सजुगुजु कर दरकार आज बांगाली एकटा बेपार सजुगुजु तो अवश्य तुम्हारा ट्राई करते पर चलो ये जमा सी तो हलो ना और सामने दुर्गा पुजोते जो पुजो पार्वणे अपनी अपना विड़ी कोचुते आनी क्योंकि ट्राई करते खूब ही खर्चा बेसि नय खूब नर्माल एक खर्चा बट जी प्रसेसटा जाना थे अपना क्योंकि सेलुने जो है ना देखो हमें क्योंकि लगा एक
হেয়ারলাইন বা এক চুল ছেড়ে দিয়ে, বাট আপনাকে দেখে বুঝতে পারবেন না যে আমি কোনো ছাড়ছি, বাট পুরো চামড়ায় লাগালে হবে না, একটু ছেড়ে দিতে হবে। এর যে ফিনিশিংটা অসাধারণ আসবে শুধু দেখতে থাকুন। এখন ক্যামেরা করছে আমার ওয়াইফ মিসেস যমুনা, উনি একজন বিউটিশিয়ান আর আমি নেল টেকনিশিয়ান প্লাস আইলাস আর্টিস্ট। তো সোচা মানে কেউ না আপলোকে ভি থোড়া সা দেখা দু আমরা কি কাজ করি। দেখুন পুরো পলিশটা এক কোট লাগানো হয়ে গেছে, ভালো করে দেখুন, ক্যামেরা করে দেখাও কি করছো। পলিশটা এক কোট লাগানো হয়ে গেছে, ঠিক আছে, এবারটাকে কি করবো কে করো, দেখুন আমার হাতে কিন্তু একটা হাতে পলিশের বটল আছে, পলিশ বটল দেখাও, একটাতে পলিশের বটল ধরে আছি আর এক হাতে করে দেখুন আমার লাগানোর প্রসেসটা কি। আমি এক হাতে করে কিন্তু থামটাকে ধরে আছি, ভালো করে থামটাকে ভালো করে ধরে এক হাতে করে ব্রাশ দিয়ে আছি আর এই জায়গাটা সাপোর্ট দিচ্ছে আমার কড়ি আঙুলটাতে, এই জায়গা ব্রাশটা দেখুন আমার কোথায় আছে, কড়ি আঙুলের করে জায়গায় সাপোর্ট দিচ্ছে, তাতে কী হবে না ব্রাশটা আমার খুব সুন্দরভাবে আসবে, আমাকে মানে কোনো প্রেশার পড়বে না তুলির ওপরে। খুব পাতলা করে আমি লাগিয়ে দিলাম এক কোট, এই জায়গাটা খুব ধ্যান রাখতে হবে, এই জায়গাটা ভালো করে যেন গার্ড করতে হবে, সিল করতে হবে। তো এখন আমি লাগাচ্ছি পরবর্তী ফিঙ্গারগুলো করে নিচ্ছি। খুবই সহজ, খুবই ইজি, যেমন নর্মাল পলিশ করা হয় সেমনই, শুধু একটা জিনিস থাকতে হবে, এটাকে বেশি মোটা করলে হবে না, খুব পাতলা লাগাতে হবে আর ওয়ান হেয়ার লাইন সেটা ছাড়তে হবে। হয়তো ভাবতে পারেন যে প্রোডাক্ট কোথায় যাবো, চিন্তা কোনো কারণ নেই, প্রোডাক্ট লিঙ্ক আমি নিচে দিয়ে রেখেছি, কোথা থেকে প্রোডাক্ট পাবেন বা আপনি আমার কাছ থেকেও প্রোডাক্ট অর্ডার করতে পারেন, আপনার বাড়িতে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট চলে যাবে, আপনাকে অবশ্যই পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। পুশ করো ভিডিও। সেকেন্ড কোট করছি এবার, ফার্স্ট কোট আমাদের কিওর হয়ে গেছে, এবার সেকেন্ড কোট করছি। এই জায়গাটাকে ভালো করে সিল করতে হবে। এর পরের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে নেল আর্ট মতলব এর সাথে গ্লিটার কীভাবে অ্যাড করবেন, গ্লিটার পলিশ, এটা তো প্লেন নর্মাল পলিশ আছে মানে আপনার জেল পলিশ, এরপর আমি দেখাবো গ্লিটার এর সাথে নেল আর্ট কীভাবে করবেন। সেকেন্ড কোট করছি এটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই চ্যানেলে আইল্যাশ রিলেটেড যে চোখের পালক হয় এটাকে আমরা কীভাবে বড় করতে পারি, অবশ্যই এটা পারমানেন্ট নয়, নেলসের মতোই এক মাস কিওর করুন, এটা কিওর করো, সেকেন্ড পার্ট দাও দেখো। সো এটাকে আমরা সেকেন্ড কোট করবো। তো যেটা বলছিলাম আইল্যাশ এক্সটেনশন মতলব ফলস ল্যাশেস যেটা আমরা বাজার থেকে কিনে লাগাই, তার থেকেও একটা খুব ভালো সলিউশন আছে, যেটা হচ্ছে আমরা আইল্যাশ এক্সটেনশন, যেটা আপনার লাগানোর পর এক মাস অবধি আপনি জল টল সব কিছু ইউজ করতে পারেন, বাট কোনো প্রবলেম নেই। সেটা কীভাবে এক্সটেনশন করা হয় সেটা দেখাবো, সেটা দেখাই আমরা এই চ্যানেলে, অলরেডি ভিডিও আছে আপনি দেখে নিতে পারেন, নিচে লিঙ্ক দেওয়া আছে অবশ্য। আর তাছাড়াও ম্যাগনেটিক আইল্যাশ এক্সটেনশন, ম্যাগনেটিক নেল পলিশ, গ্লিটার পলিশ সমস্ত কিছু এখানে করা হয়, তো সবটাই আপনি দেখতে পাবেন। বাট আপনি কী অ্যাকচুয়ালি জানতে চান বা কী করতে চান সেটা অবশ্যই আপনি কমেন্ট করবেন, আর যদি আপনার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করবেন। ভিডিও না কেটে লাস্ট অবধি দেখবেন লাস্ট ফিনিশিং কী হলো, এটা সবেমাত্র এখন সেকেন্ড কোট পলিশ লাগানো হচ্ছে, এরপরে টপ কোট ইউজ করা হবে। তো টপ কোট লাগানোর পর কী কী করণীয় থাকে সমস্ত জিনিসটা দেখানো হবে, ইউজ করো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টপ কোট, যেটার আসল কাজ ফিনিশিং, এবং এটাকে পুরো প্রোডাক্টটাকে ধরে রাখবে শিপ করে, এটাই টপ কোটের মাধ্যমে জেল টপ কোট, ঠিক আছে। তো কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় দেখা যাক।
আসছে ঠিকঠাক। প্রত্যেক বাড়ি ভালো করে ব্রাশটাকে পুষিয়ে নিতে হবে যাতে করে বেশি টপকট না চলে আসে। ওকে, সো যখন আমি এটাকে এটা দেখাবে না কোনটা দেখাবে, এটা দেখাবো আগে যে ব্রাশটা ই করছি। আমি কি বলছি কথার সাথে তো ই করো, ব্রাশটাকে দেখাও কীভাবে ই করছি। ব্রাশটাকে প্রত্যেক বাড়ি আমি পুষিয়ে নিতে হবে পলিশে দেখো। কিভাবে টপ কোট লাগাচ্ছি দেখে নেবো আমরা। খুবই একটা পাতলা একটা কোট, এক কোটি যথেষ্ট। এটা হচ্ছে নন স্টিকি টপ কোট, মানে এটা শুকিয়ে নেওয়ার পর আপনি সঙ্গে সঙ্গে, ইন্টারেস্টিং সবথেকে ইন্টারেস্টিং বিষয় এটা কি, এটা করার সঙ্গে সঙ্গে আপনি জল লাগাতে পারবেন, সব কিছু করতে পারবেন যাতে করে আপনার না এটা উঠে যাওয়ার সমস্যা না কিছু, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট সব কিছু করতে পারবেন। এটা একদম ইনস্ট্যান্ট ড্রাই হয়ে যাবে সম্পূর্ণটা। তো কী করো, তো লাইটের মধ্যে ঢোকানোটা দেখো, লাইটের মধ্যে কেউ ঢোকাচ্ছি, ঢোকাও, লাইটের মধ্যে চলছে। আরে আর পুশ করো ভিডিও, দেখো এটা টপ কোট লাগানো হয়ে গেছে, অলরেডি কিউর হয়ে গেছে এটা, ঠিক আছে। তো কিউর হয়ে গেছে এটা সম্প্লিট, আবার দুটো পা দেখে নেবো, দুটো পা অলরেডি কিউর হয়ে গেছে, শুকিয়ে গেছে, দেখুন টাচ করছি কিছু হচ্ছে না। হ্যাঁ, তো আপনারা এটা করতে পারেন, অবশ্যই ট্রাই করুন, ট্রাই করে বলুন কেমন হয়েছে, কেমন লাগছে। সো গাইস, দেখুন ঘরে বসে বসে আমরা হাতে পায়ে জেল পলিশ করে ফেললাম, এটা কিন্তু পারমানেন্ট পলিশ, আর এটা এক মাস স্টে করবে, জল ঘাঁটুর কোনো কিছুতে কোনো কিছু প্রবলেম নেই। তো অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। প্রোডাক্টের জন্য কী কী লাগবে, না জেল পলিশ লাগবে, বেস কোট লাগবে, টপ কোট লাগবে, আর ইউভি ল্যাম্প লাগবে, আর একটা ফাইলার, এটা ফাইলার, একটা বাফার, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো খুবই কম দাম, এগুলো আপনি ইউজ করে আমরা সেলুন না গিয়ে কিন্তু এটা আপনার বাড়িতে বসে করতে পারেন, নিজেও করতে পারেন, নিজের ফ্যামিলিকে করতে পারেন, নিজের ফ্রেন্ডদের করতে পারেন। তো চলুন, যদি কোনো সাহায্য দরকার অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন ভিডিওটা, আর লাইক আর সাবস্ক্রাইব। থ্যাংক ইউ ফ্রেন্ড, আজকের মতো এটুকুই, মিলছি আগলা ভিডিওতে।